আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আরোগ্যখানার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো ঠান্ডা লেগে। বর্তমানে ঠান্ডা এত বাড়া বেড়েছে যে হালকা ঠান্ডা লাগলেই সর্দি, জ্বর, মাথা ব্যথা, হাঁচি, কাশি, বুকে ব্যথা সহ শরীরের অনেক ধরনের সমস্যা দেখা দেয়। অনেকের শরীর ম্যাচম্যাচ করে, শরীরের ব্যথা করে বিভিন্ন জায়গায়। হ্যাঁ তো এই সর্দি, কাশি, হাঁচি, কাশি, জ্বর, মাথা ব্যথা দূর করতে কী ধরনের হোমিওপ্যাথিক ওষুধ আপনারা সেবন করবেন সে সম্পর্কে আপনাদের আজকে ধারণা দিব। বিশেষ করে 3টি ওষুধ যদি আপনি ঘরে রাখতে পারেন তাহলে আপনার সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, হাঁচি, কাশি অল্পতেই সেরে যাবে। বাড়তি কোনো ওষুধের প্রয়োজন হবে না। আর এই 3টি ওষুধ আপনারা 12 মাসের যে কোনো সময় লক্ষণ অনুপাতে খেতে পারবেন। প্রথমে জানবো যে আসলে সর্দি কাশি কেন হয়। ঠান্ডা লেগে মূলত আমাদের সর্দি কাশিটা হয়, এটি মূল কারণ। তাছাড়া ভাইরাল ফ্লু, ভাইরাসজনিত কারণে আমাদের সর্দি, কাশি, হাঁচি, জ্বর, মাথা ব্যথা হতে পারে। তাছাড়া দেখা যাচ্ছে যে আপনার অতিরিক্ত ঠান্ডা লেগে বা আবহাওয়াজনিত কারণে, যদি অতিরিক্ত ঠান্ডা পড়ে, ঠান্ডা বাতাস লাগে শরীরে, সেক্ষেত্রে আমাদের সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, মাথা ঘুরানোর সমস্যাটি আসতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা দূর করতে আপনারা কী ধরনের হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন সেটি এখন আমি আপনাদের বলে দিব। বিশেষ করে হোমিওপ্যাথিকের একটি ভালো ওষুধ রয়েছে, তা হলো একোনাইট ন্যাপ মাদার টিনচার ওষুধটা। এই একোনাইট ন্যাপ মাদার টিনচার ওষুধের যে লক্ষণ তাহলে হঠাৎ করে যে আপনার রোগের বৃদ্ধি, আপনার হালকা ঠান্ডা বাতাস লাগো, আপনার ঠান্ডা লেগে সর্দি, কাশি, জ্বর, সর্দি, কাশি এমনভাবে লাগলো মনে হয় আপনি মরে যাবেন, মৃত্যু ভয়, অস্থিরতা, পানি পিপাসা যদি থাকে তাহলে একোনাইট নেপ্লাস মাদার টিনচার ওষুধটা খুবই ভালো কাজ করে থাকে জ্বর, সর্দি, কাশি। তাছাড়া আরেকটি ওষুধ রয়েছে ব্রানি অ্যালবা মাদার টিনচার ওষুধটা। এটি হলো আপনার প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, অস্থিরতা, নড়াচড়া করলেই অস্বস্তি লাগে, শরীরে অনেক খারাপ লাগে, প্রচণ্ড জ্বর আসে, সর্দি, কাশি, লেগে যায় অতিরিক্ত, চোখ দিয়ে পানি পড়ে, মাথা ধরা, মাথা ঘোরানো, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনারা এই ওষুধটা খেতে পারেন। তাছাড়া ইফিকাকের হলো ঠান্ডা লেগে বুকের মধ্যে যদি শোষ শব্দ হয়, শ্বাসকষ্টর মতো দেখা দেয়, মাথা ব্যথা করে, মাথা ঘুরায়, বমি বমি ভাব যদি আসে তাহলে ইপিকাক ওষুধটা আপনারা খেতে পারেন। তবে একোনাইট, ব্রানিয়া এবং ইপিকাক এই 3টি ওষুধ মিলিয়ে আপনারা একটা মিক্সার তৈরি করতে পারেন। এই 3টি মিক্সার ওষুধ আপনারা 100 গ্রাম শিশির মধ্যে সমপরিমাণ মিক্স করবেন। মিক্স করে আপনারা ঘরে রেখে দিবেন। যখনই আপনাদের জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, অস্থিরতা, পানি পিপাসার মতো লাগে, বা ভিতরটা অনেকটা শুকায় যায়, সর্দি কাশির মতো লাগে, তখনই আপনারা এই ওষুধটা সেবন করবেন। এখন বলতে পারেন এই ওষুধটা কীভাবে সেবন করব, কয় ফোঁটা কোন সময় সেবন করব? এটা অবশ্যই আমাকে জানতে হবে। তো বিশেষ করে প্রাপ্তবয়স্কদের জন্য 15 ফোঁটা ওষুধ সকাল এবং রাত্রেবেলা, বেশি হলে 3 বেলা, সকালে, দুপুরে, রাত্রেবেলা হাফ কাপ পানির মধ্যে 15 ফোঁটা ওষুধ মিশ্রিত করে সকালে, দুপুরে, রাত্রেবেলায় 3 বেলা 45 ফোঁটা আপনারা দিনে খাবেন। এরকম 2-3 দিন খেলে আপনাদের এই সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা সেরে যাবে। আর যারা অল্প বয়সী 2 থেকে 10 বছর বয়সী ছেলেরা, মেয়েরা রয়েছেন, তাদের জন্য 7 ফোঁটা হাফ কাপ পানিতে মিশ্রিত করে সেবন করতে হবে। আর ছোটো বাচ্চা যদি থাকে একবারে 0 থেকে একবারে 2 বছর পর্যন্ত, তাদের জন্য 3 ফোঁটা ওষুধ 1 চামচ পানির সাথে মিশ্রিত করে সেবন করবে। ইনশাআল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে উপশম বুঝতে পারবেন এবং দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আর পাশাপাশি খেয়াল রাখতে হবে যাতে আমাদের ঠান্ডা যেন না লাগে, ঠান্ডা বাতাস যেন না লাগে, পোশাক আশাক, এরপরে আমাদের ঠান্ডা বাতাসের মধ্যে যেন আমরা না যাই, শরীরের যত্ন নেওয়া, এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের এই সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা, কাশি দ্রুত সেরে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।